কি করব বলো বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। শামীম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তুমিই তো বলো। আজকে একটা টেলিভিশন, এই টিভিটার আইসি নাম্বার হচ্ছে TDA1105PS। তো এই টেলিভিশনের অনেকেই সাউন্ডের প্রবলেমের জন্য সমস্যায় পড়েন। তো আজকে আমি এর সার্ভিস সহ কিভাবে সাউন্ড আপনারা ঠিক করবেন সেই বিষয়টা আমি দেখাবো। তো দেখুন, এইটার সার্ভিস মোড, এই চায়না রিমোটে আপনারা সার্ভিসে ঢুকবেন। এই যে সার্ভিস ঢুকলাম, আবার চাপ দিলাম, এই যে চার্ট আসলো। তারপরে আবার এই চার্ট আসার পর মিউট বাটন চাপ দিবেন। এখানে দেখুন আমি দেখানোর চেষ্টা করতেছি। মিউট বাটন চাপার পর এই যে একটা চার্ট আসলো, তারপরে আবার মিউট চাপবেন। মিউট চাপার পরে আবার একটা চার্ট আসবে। এখানে চার্ট আসার পরে এই যে একেবারে নিচে সেটআপ সিলেক্ট, এই সেটআপ সিলেক্ট থাকবে 0, এটাকে 1 করতে হবে। এই 1 করলাম। 1 করার পর আবার মিউট বাটন চাপবো, তারপরে কিন্তু চার্ট আসবে, আর না হয় কিন্তু চার্ট আসবে না। তো এই চার্ট আসার পরে এখানে দেখুন M3, অর্থাৎ মেনু 3তে আছে। তারপরে আবার চাপ দিলাম মেনু 4, তারপরে মেনু 5, এরপরে মেনু 6। এই মেনু 6-এ অর্থাৎ 6 নাম্বার চার্টে, মেনু 6, এই 6 নাম্বার চার্টে এসে আপনারা এই যে B.P1, এখানে এই B.P1, এই 1 আসলে কন্ট্রাস্টের কারণে বোঝা যাচ্ছে না। এখানে দেখুন, এখান থেকে আপনারা বাড়াবেন। প্রথম এখানে সাউন্ডটা আমি 40-এ রাখছি, তারপরে আছে 65, তারপরে আছে 85, তারপরে আছে 95, ম্যাক্স ভলিউম 63। এইভাবে চার্ট আপনারা মিলিয়ে রাখবেন, তাহলে সাউন্ড ঠিক থাকবে। আর যদি এখান থেকে আপনারা কমিয়ে দেন, দেখা গেছে এখানে 10 রাখলেন, এখানে 15, এখানে 25, এইভাবে যদি রাখেন তাহলে সাউন্ড কম থাকবে। আর একটা বিষয় হলো, এখানে দেখুন একটা চার্ট আছে, যদি ব্যালেন্স, এখানে আরেকটা প্রোগ্রাম আছে দেখাই, ব্যালেন্স আছে। এই যে ব্যালেন্স, এই ব্যালেন্সটা হচ্ছে আপনার মেনু নাম্বার 8, মেনু নাম্বার 8-এ আপনারা ব্যালেন্স পাবেন। এই ব্যালেন্সটা যদি অফ করা থাকে, এটা যদি অফ করা থাকে তাহলে কিন্তু একে সাউন্ড পাবেন, আবার একে ফুল সাউন্ড হবে, আবার জিরোতে, একেবারে জিরোতে কমবে, অর্থাৎ কোনোভাবে সাউন্ড কিন্তু কন্ট্রোল হবে না। এটাকে অন করে রাখতে হবে। এখানে দেখে রাখুন, এই ব্যালেন্সটাকে অন করে রাখতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।